যারা নিজেদের আলোয় শুধু নিজে আলোকিত হন না, বরং সমস্ত জাতিকে আলোকিত করে দেন। আমাদের জন্য সেই মহান মানুষদের মধ্যে একজন হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলার নবজাগরণের আকাশে উদিত হয়েছিল এক মহাতারকা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার মানবিকতা, শিক্ষা, প্রেম আর সমাজ সংস্কারের জন্য বাঙালির হৃদয়ে তিনি আজও অম্লান। 26শে সেপ্টেম্বর তার জন্মদিন। বিভিন্ন কবির কবিতা ও গানের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে আমাদের বন্ধুরা। জানো কে আমাকে শিখিয়েছে লেখা? প্রথম অ আর আ শিখিয়েছে, সেটা আর কেউ না। জানো কে শিখিয়ে দিয়েছে আমাকে ক, খ, গ, ঘ, ঙ লেখা? শিখিয়েছে বাবা অনেক যত্নে কিভাবে টানবো রেখা। তারাও শিখেছে বাবা মার কাছে কত কত যুগ ধরে। বড়দের কাছে ছোটরা নিয়েছে তালিম যত্ন করে। আলপনা যেন আমাদের অ, আ, হ্রস্বই, দীর্ঘই, তাদের মতো এত সুন্দর অক্ষর আর কই। বাবা মার গুরু, সে গুরুর গুরু অথবা তারও গুরু। জানো কার থেকে বর্ণকে চেনা প্রথম করেছে শুরু? বিদ্যাসাগর নামে চিনি তাকে। তিনি না চিনিয়ে দিলে চিনতাম নাকি এত সহজে আমরা সবাই মিলে? তিনি জানতেন মুছে দিতে হলে মনের গ্লানি বা ভয়, সবার প্রথমে চাই সকলে বর্ণের পরিচয়। সবার প্রথমে চাই সকলের বর্ণের পরিচয়। বিদ্যার সাগর তুমি, বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে। দিন যে দিনের বন্ধু, উজ্জ্বল জগতে হেমাদ্রিনী হেমকান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্য বলে বেশ মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার শিশুর সদনে। দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করী, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল 10 দিশ ভরে। দিবসে শীতল শাসী ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। হে তেজোদ্দীপ্ত বঙ্গ সন্তান, আমাদের স্বভাব অনুসারে আমরা তোমাকে পুজো করেছি। আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমাকে ভগবান বানাতে চেয়েছি, হয়তো পেরেওছি। কান্নার সমুদ্র আজ উত্তাল হোক কেন তার অন্ধকার আজও ভয়ঙ্কর। কর্ম বিমুখ গড্ডালিকা আজ স্রোতস্বিনী। আমরা এই ধোঁয়াশা ঘেরা শূন্যতায় দাঁড়িয়ে তোমার কথা বলি, তোমার পুজো করি। তোমার নামে লাইব্রেরি বা পথ বা সংগঠন করি, উৎসব করি। আলোর বাহারে সাজাই মেলা। অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমন। মাইলস্টোনের সংখ্যা পরিচয় তোমার অসামান্য মেধাকে স্মরণ করায়। মায়ের ডাকে সাড়া দিতে তোমার ভয়হীন নদী পার হওয়া তোমার অন্তরের মাতৃভক্তিকে তুলে ধরে। তুমি আমাদের অন্ধকার ভেঙে আলোর বর্ণ পরিচয়ে ধনী করেছ। তুমি আমাদের বিভ্রান্ত কবিকে শপথে এনেছ, তার হাত থেকে আদায় করেছ মেঘনাথ পথ। তুমি গরিবের কান্নাকে তুলে নিয়েছ নিজের চোখের পাতায়। তুমি বাল বিধবার যন্ত্রণাকে পাথর করেছ নিজের বুকে। তুমি লুণ্ঠনকারী ইংরেজের মুখের উপর তুলে দিয়েছ স্পর্ধার চটি জুতো। সমুদ্র হিমাচল ভারতবাসীর ক্রোধে। আমরা তোমাকে প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগে ভালোবেসেছি। অক্ষর জ্ঞান সমাপ্ত করে আমরা চিনতে শিখেছি সেই সব মহামন্ত্র যাতে করে আখের পৌঁছানো যায়।
আমরা কোনো এক কালে তোমাকে নির্বাসিত করেছি কারবাটারে। তোমার হৃদয় জোড়া ভালোবাসা আর চোখ ভরা জলকে মূল্য দিইনি। আজও বিধবার বিবাহ সহজ হয়নি। আজ অশিক্ষা অন্ধকারে অন্ধকারে ভয়াল। সত্যিকারের বর্ণ পরিচয় যা ধরা ছিল তোমার প্রতিদিনের জীবনযাপনে, যে বর্ণ পরিচয়ে আমরা পরিচিত হইনি, হতে চাইনি, তুমি আমাদের ক্ষমা করো। আমার কাছে বিদ্যাসাগর মানে স্ত্রী শিক্ষা, বিদ্যালয়, বিধবা বিবাহ। আমার মেয়ের কাছে বিদ্যাসাগর মানে বর্ণ পরিচয়, গোপাল, রাখাল, মাসির কান কামড়ে ধরা ছেলেটা। আর আমার পাশে এসে ঘ্যানোর ঘ্যান। বলো না, মাসি কেন ছেলেটাকে শাসন করেনি? আমার কিশোর ছেলের মনে বিদ্যাসাগর মানে প্রশ্ন। আচ্ছা, বিদ্যাসাগর ছেলেবেলায় রাখাল ছিলেন না একদিনও? তার কাছে বিদ্যাসাগর মানে কারমাটা রেল স্টেশন, ডাক্তার বাবুটির কুলি কুলি ডাক, বিদ্যাসাগর মশাইকে কুলি বানিয়ে নিয়ে যাওয়া এবং পরে ভুল বুঝতে পারা। আমার মায়ের কাছে বিদ্যাসাগর টলটলে ভরা নদী পার হয়ে ছুটে আসা মাতৃভক্ত পুত্র। আমার গ্রামের বৃদ্ধ চাষি দুহাত কপালে ঠেকিয়ে প্রণাম করেন। তার পিতামহ বিদ্যাসাগরের কাছ থেকে পেয়েছিলেন দান। তার কাছে বিদ্যাসাগর মানে ঈশ্বর, ভবিষ্যৎ দ্রষ্টা। ভবিষ্যতের কাছে বিদ্যাসাগর এক মূর্তি ভাঙা নীরব অধ্যায়। যেন তিনি দাঁড়িয়ে আছেন বিচারের আশায়, যেন তিনি প্রচন্ড অসহায়ের মতো তাকিয়ে আছেন জাতির দিকে, যেন বলছেন, বলো কি আমার অন্যায়? না, এগুলো কোনোটাই বিদ্যাসাগর নয়। সদরপুর সাহেবের সামনে টেবিলের ওপর খড়গ পরিহিত, পা দুখানি তুলে ধরা প্রখর বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্বময় ব্যক্তি না, তিনিও নন। বিদ্যাসাগর ঈশ্বরও নন। তিনি এক বিরাট স্পর্ধা, তিনি এক বিরাট সাহস। বিষাক্ত কণ্ঠকাকীর্ণ ছিলটের স্থান, সেই স্থানে সবুজ পৃথিবী বানিয়েছেন যিনি। কুসংস্কারের মুখে ছুরি মেরেছেন ধূপকার যিনি। তিনি কোনো ঈশ্বর নন, তিনি কেবল কোনো সংস্কারক নন। তিনি বিদ্যাসাগর, এক বিরাট কনকনে আগুন। যদি তার সমস্ত মূর্তি কখনো ভেঙে যায়, যদি তার সব জন্মদিন, মৃত্যুদিন কখনো স্মৃতিভ্রষ্ট হয় ক্যালেন্ডার, কোনো বিচারের আশায় তিনি তাকিয়ে থাকবেন না। ভবিষ্যতের সব শৈশবের আঙুল ধরে পড়তে শেখাবেন আবার। অবর্গীয় জ অজ আম আম, অবর্গীয় জ অজ আম আম। সাগর সাগর বিদ্যাসাগর, নেই সাগরের শেষ। আজও সবাই তাই খুঁজে পায় তোমার জ্ঞানের দেশ। সাগর সাগর দয়ার সাগর, বিশাল তোমার মন। বীর সিংহ সিংহ সাগর, সবার আপনজন। সাগর সাগর গুণের সাগর, চাই না দেওয়া নাম। মানব মনের মণিকোঠায় থাকবে লেখা নাম। বিদ্যাসাগর দয়ার সাগর, গুণের সাগর তুমি। তোমার নামে মুগ্ধ মানুষ, শুদ্ধ ভারত ভূমি। বিদ্যাসাগর তোমার কাছে আমরা সবাই, দুঃখে সুখে সবার বুকে থাকবে চিরদিন। বীর সিংহ সিংহ শিশু, সত্যি তুমি বীর। তোমার নামে শহর গ্রামে তাই জমে আজ ভিড়। ঠাকুরদাস আর ভগবতীর দরিদ্র দিন ছেলে, পরিশ্রম আর অধ্যাবসায় দিয়ে জীবন পেলে। লাঞ্ছিত আর বঞ্চিতদের জন্যে জেলে আলো, ঘুচিয়ে আধার বিঘ্ন বাধার, অশিক্ষা মেঘ কালো। ছিলে আছো থাকবে তুমি, সত্যি সবার প্রিয়। দয়ার সাগর বিদ্যাসাগর, শ্রদ্ধা প্রণাম নিয়ে। দয়ার সাগর বিদ্যাসাগর, শ্রদ্ধা প্রণাম নিয়ে। প্রণাম হে জ্ঞানের সাগর, বিদ্যাসাগর তুমি করুণা সাগর।
পরিচয় বর্ণ পরিচয় কথামালা বোধোদয় তোমার কীর্তি বিধবা বিবাহ আধার করেছ দিনের বন্ধু হয়ে করুণার সিন্ধু তীরে তুমি তো ঈশ্বর লহ প্রণাম হে জ্ঞানের সাগর বিদ্যাসাগর তুমি করুণা সাগর লহ প্রণাম কত কাটা ছিল পথে পদে পদে ছিল মৃত্যুর হাতছানি অজেয় উড়িতেছে ছাই হয়ে গেল সমাজের যত গ্লানি তোমার আসন সবখানে পাতা হে প্রাত স্মরণীয় ঠেকাবো মাথা তোমার চরণে আশীর্বাদটুকু দিও চেতনার আলোকে তোমার বাগানে ফুল ওঠে যেন সবক্ষণ লহ প্রণাম হে জ্ঞানের সাগর বিদ্যাসাগর তুমি করুণা সাগর লহ প্রণাম লহ প্রণাম লহ